আমি আজকে স্কুল আছি কিন্তু আমি যাইনি তোমাকে কালকে আমি স্কুল থেকে আসছিলাম তখন আমি অনেক ভিজে গেছিলাম এজন্য আমি আজকে স্কুল যেতে পারিনি জ্বর কাশি সর্দি সব লেগে গেছিলো এই জন্য আমি আজকে স্কুল যেতে পারিনি দেখো কত বিস্কুট হচ্ছে আমি এখন চিপস বিস্কুট খাচ্ছি খেতে অনেক ভালো এই দেখো পুরো পুরো বিস্কুট হচ্ছে আর এত বৃষ্টি জ্বরে বৃষ্টি পড়ছে যে ধুল পুরো মানে পলিউটেড হয়ে গেছে এই জন্য এই জন্য এই যে আমার ব্যাগ কালকে আমার সব ভিজে গেছিলো তো আমি এখানে শুকাতে দিয়েছি বই খাতা সব ভিজে গেছিলো তো এগুলো এখন ওই ঘরে আমি শুকাতে দিয়েছি এখনো শুকাইনি আর এখন এই দিকে বৃষ্টি আসছে জন্য আমি এদিক থেকে পালিয়ে গেছি এই দিকে সাইডে এখানে ট্রাকটা মনে হয় কি হয়ে গেছে এত বৃষ্টিতে চলছে না ধীরে ধীরে চলছে